নমস্কার। রবিহারা হয়ে আমরা পিতৃহারা হয়ে আছি, তাই তার প্রয়াণ দিবস আমাদের তর্পণ দিবস হিসাবে আমরা গণ্য করে থাকি। সেই তর্পণ কালে আজকে আমার শ্রদ্ধাঞ্জলি ছিন্নপত্র থেকে একটি কবিতার কিছু প্রেক্ষাপট আপনাদের সামনে তুলে ধরা। কবি রানীকে দেখে হাসলেন, বললেন, প্রত্যেকবারই ভাবি এই বুঝি শেষ, কিন্তু আবার একটা বেরোয়। আজও একটা কবিতা এলো নতুন, মুখে বললুম ওই রানী লিখে নিল। প্রত্যেকবারই ভাবি ঝুলি খালি হয়ে গেল, এবারে চুপচাপ থাকি, পারি নে, এ তো পাগলামি। রানী মহলানবিশ বললেন, পাগলামেই থাকুক, আরও কবিতা আসুক রোজ, কবির দান পেয়েই তো আমরা ভাগ্যবতী। রবীন্দ্রনাথ কথাটা কতটা শুনতে পেলেন কে জানে। আপন মনে বলতে থাকলেন, সকালবেলার অরুণ আলোর মতো মনে পড়ে কয়েক লাইন, না লিখে রাখলে ওরা যে হারিয়ে যাবে। রানী মহলানবিশ কবিকে আত্মমগ্ন হয়ে যেতে দেখে রানীচন্দ্রের কাছে গিয়ে কবিতাটা একবার পড়বার জন্য চেয়ে দিলেন। প্রথমবার বলার পর কবি কয়েক জায়গা রানীকে দিয়ে সংশোধনও করিয়েছেন। কত বড় সাধক যে উনি! কাল রাতে ওই রকম যায় যায় অবস্থা, অচেতন হয়ে রইলেন জ্বরে। সকালে উঠেই আবার মন্ত্রের মতো কবিতা বলছেন, খুঁতখুঁতানি নিয়ে পরে লেখাটি আবার শুনছেন, শব্দ বদলাচ্ছেন। প্রগাঢ় শ্রদ্ধায় রানী কবিতাটি পড়লেন। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর। নমস্কার। বাঁশির বাণী চিরদিনের বাণী, শিবের জটা থেকে গঙ্গার ধারা প্রতিদিনের মাটির বুক বেয়ে চলেছে। অমরাবতীর শিশু নেমে এলো মর্তের ধুলি নিয়ে স্বর্গ স্বর্গ খেলতে। পথের ধারে দাঁড়িয়ে বাঁশি শুনি, আর মন যে কেমন করে বুঝতে পারিনে। সেই ব্যথাকে চেনা সুখ দুঃখের সঙ্গে মেলাতে যাই, মেলে না। দেখি চেনা হাসির চেয়ে সে উজ্জ্বল, চেনা চোখের জলের চেয়ে সে গভীর। আর মনে হতে থাকে চেনাটা সত্য নয়, অচেনাই সত্য। মন এমন সৃষ্টি ছাড়া ভাবে কি করে? কথায় তার কোনো জবাব নেই। আজ ভোরবেলাতেই উঠে শুনি বিয়ে বাড়িতে বাঁশি বাজছে। বিয়ের এই প্রথম দিনের সুরের সঙ্গে প্রতিদিনের সুরের মিল কোথায়? গোপন অতৃপ্তি, গভীর নৈরাশ্য, অবহেলা, অপমান, অবসাদ, তুচ্ছ কামনার কার্পণ্য, কুশ্রী নিরসতার কলহ, ক্ষমাহীন ক্ষুদ্রতার সংঘাত, অভ্যস্ত জীবনযাত্রার ধূলিলিপ্ত দারিদ্র্য। বাঁশির দৈব বাণীতে এইসব বার্তার আভাস কোথায়? গানের সুর সংসারের উপর থেকে এই সমস্ত চেনা কথার পর্দা একটানে ছিঁড়ে ফেলে দিলে চিরদিনকার বরকনের শুভ দৃষ্টি হচ্ছে কোন রক্তাংশকের সলজ্জ অবগুণ্ঠন তলে, তাই তার তানে তানে প্রকাশ হয়ে পড়ল।
যখন সেখানকার মালা বদলের গান বাঁশিতে বেজে উঠল, তখন এখানকার এই কনিটির দিকে চেয়ে দেখলেম তার গলায় সোনার হার, তার পায়ে দুগাছি মল। সে যেন কান্নার সরোবরে আনন্দের পদ্মটির উপরে দাঁড়িয়ে। সুরের ভিতর দিয়ে তাকে সংসারের মানুষ বলে আর চেনা গেল না। সেই চেনা ঘরের মেয়ে অচিন ঘরের বউ হয়ে দেখা দিলে। বাঁশি বলে এই কথাই সত্য। কৃপণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ। আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে। এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানে ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার। 7 সমুদ্র পাড়ে, রবীন্দ্রনাথ ঠাকুর। দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার। 7 সমুদ্র 13 নদী আজকে হব পার। নাই গোবিন্দ নাই মুকুন্দ নাইকো হরিশ খোড়া। তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে। নৌকো দেনা বানিয়ে অমনি দিসমা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে। ততক্ষণ যে চলে যাব 7 সমুদ্র তীরে। এমনি কি তোর কাজ আছে মা, কাজ তো রোজই থাকে। বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে ডাকে। নাইবা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো। আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন না কো। আমার এই যে দরকারি কাজ বুঝতে পারো নাকি। দেরি হলে একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে। 7 সমুদ্র 13 নদী কোথায় যাবে চলে। আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় জানো সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে
তুলেছে পুকুর ধারে এসে আদার হলো মাদার গাছের তলা, কালি হয় এলো দেখি জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাদার হাটের থেকে এলো চাষির দল, মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধ্যা হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, বনে সাত কালো মেঘ পুড়ে যায় একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখাসে, তাই তো সে ঠিক তার মাথাতে কল কল পাতাতে, ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি রানাতে, উড়ে যেতে মানা নেই আশাখানি ফেলে তার, সারাদিন ঝরঝর থর কাঁপে পাতা পত্তর করে যেন ভাবিও, মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায় পাতা কাঁপা থেমে যায় ফেরে তার মন, যেইভাবে বাজে হয় মাটি তার ভালো লাগে আর বা পৃথিবীর কোনটি। নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিচার। আমার খোকার কত যে দোষ সেসব আমি জানি, লোকের কাছে মানি বা নাই মানি, দুষ্টামি তার পারি কিংবা নারী থামাতে, ভালো মন্দ বোঝাপড়া তাতে আমাতে, বাইর হতে তুমি তারে যেমনই করো দোষী, যত তোমার খুশি, সে বিচারে আমার কি বা হয়, খোকা বলেই ভালোবাসি ভালো বলেই নয়, খোকা আমার কতখানি সে কি তোমরা বোঝো, তোমরা শুধু দোষ গুণ তার খোঁজো, আমি তারে শাসন করি বুকেতে বেঁধে, আমি তারে কাঁদাই যেগো আপনি কেঁদে, বিচার করি শাসন করি করি তারে দোষী, আমার যাহা খুশি, তোমার শাসন আমরা মানি নে গো, শাসন করা তারই সাথে সোহাগ করে যে গো। নমস্কার। সাঁতার আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠলো রাগি চলে, মাগো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুল খানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে, গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা, মাগো আমি জানাই কাকে ওর কি গুরু আছে, আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে, সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে, সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেননি কি কোনো রকম হেলা, ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা, দক্ষির বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা, দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘ পানে, সীতা হতে বজ্র টেনে আনে, ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে, তোমার সম্মুখে, তোমার ভ্রকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালে, আরও কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত, নামিল আঘাত, এই মাত্র আর কিছু নয়, ভেঙে গেল ভয়, যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি, তোমার আঘাত সাথে নেমে এলে তুমি
যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশে ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপরে মেঘ করেছে রঙের উপরে রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদী এলো বান। বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদী এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বাঁশি মানা, দেশে দেশে খেলে বেড়াই কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতে সে না চাই লেখা জোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতের ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকের দেয়াল জুড়ে ছায়া কালো কালো। বাইরে কেবল জলের শব্দ ছুপ ছুপ, দস্যি ছেলে গল্প শুনে একেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদী এলো বান। বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদী এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা। 3 কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানে কোন নদীর ধারে না জানে কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে কাহিলো গান, বৃষ্টি পড়ে টাপুরে টুপুর নদী এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুরে টুপুরে নদী এলো বান। বৃষ্টি পড়ে টাপুরে টুপুর নদী এলো বান। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কঙ্কাল। পশুর কঙ্কাল ওই মাঠের পথের এক পাশে পড়ে আছে ঘাসে, যে ঘাস একদা তারে দিয়েছিল বল, দিয়েছিল বিশ্রাম কোমল। পড়ে আছে পাণ্ডু অস্থি রাশি, কালের নীরস অট্টহাসি। সে যেন রে মরণের অঙ্গুলি নির্দেশ, ইঙ্গিতে কহিছে মোরে, একদা পশুর যেথা শেষ,
সেথায় তোমারও অন্ত, ভেদ নাহি লেশ। তোমার প্রাণের সুরা ফুরাইলে পরে, ভাঙা পাত্র পরে রবে অমনি ধুলায় অনাদরে। আমি বলিলাম, মৃত্যু করি না বিশ্বাস, তব শূন্যতার উপহাস। মোর নহে শুধুমাত্র প্রাণ, সর্ববৃত্ত রিক্ত করি যার হয় যাত্রা অবসান। যাহা ফুরাইলে দিন শূন্য অস্থি দিয়ে, শোধে আহার নিদ্রার শেষ ঋণ। ভেবেছি জেনেছি যাহা, বলেছি শুনেছি যাহা কানে, সহসা গেয়েছি যাহা গানে। ধরেনি তা মরণের বেড়া ঘেরা প্রাণে। যা পেয়েছি, যা করেছি দান, মর্তে তার কোথা পরিমাণ। আমার মনের নৃত্য কতবার জীবন মৃত্যুরে লঙ্ঘিয়া চলিয়া গেছে চিরসুন্দরের সুরপুরে। চিরকাল তরে সে কি থেমে যাবে শেষে কঙ্কালের সীমানায় এসে? যে আমার সত্য পরিচয়, মাংসে তার পরিমাপ নয়। পদাঘাতে জীর্ণ তারে নাহি করে দণ্ডপলগুলি, সর্বশান্ত নাহি করে পথ প্রান্তে ধুলি। আমি যে রূপের পদ্মে করেছি অরূপ মধুপান, দুঃখের বক্ষের মাঝে আনন্দের পেয়েছি সন্ধান। অনন্ত মৌনের বাণী শুনেছি অন্তরে, দেখেছি জ্যোতির পথ শূন্যময় আধার প্রান্তরে। নহি আমি বিধির বৃহৎ পরিহাস, অসীম ঐশ্বর্য দিয়ে রচিত মহৎ সর্বনাশ। প্রণাম। দই দই ভালো দই। দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা, ডাকছো কেন? দই কিনবে? কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই। কেমন ছেলে তুমি, কিনবে না তো? তোমার বেলা বুঝিয়ে দাও কেন? আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। আমার সঙ্গে? হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে। বাবা, তুমি এখানে বসে কি করছো? কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি। আহা, বাচ্চা, তোমার কি হয়েছে? আমি জানি নে, আমি তো কিচ্ছু করিনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো? আমাদের গ্রাম থেকে আসছি। তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম? আমাদের গ্রাম সেই পাঁচমোড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে। পাঁচমোড়া পাহাড়, শ্যামলী নদী? কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না। তুমি দেখেছ? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি? না, কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে, না? ঠিক বলেছ বাবা। সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে। কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গায়ে গরু চড়ে বইকি, খুব চড়ে। মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা। বাহ বাহ, ঠিক কথা। আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়নি, তবে কিনা তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে? সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি,
কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে? যাবো বই কি বাবা, খুব নিয়ে যাবো। আমাকে তোমার মতো ওইরকম দই বেচতে শিখিয়ে দিও, ওইরকম বাঁশকাঠি নিয়ে, ওইরকম খুব দূরে রাস্তা দিয়ে। মরে যাই, দই বেচতে যাবে কেন বাবা? এত এত মুঠি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে। না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কি রকম করে তুমি বলো? দই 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 ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও। হায় পোড়া কপাল, এই শুরু কি শেখবার শুন? না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল। বাবা, এক ঘরে দই তুমি খাও। আমার তো পয়সা নেই। না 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 না, পয়সার কথা বলো না। তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব। তোমার কি অনেক দেরি হয়ে গেল? কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছেই শিখে নিলুম। দই দই ভালো দই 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 ভালো দই। দিনও শেষ হয়ে এলো, আঁধার এলো ধরণী, আর বেয়ে কাজ নাই তরণী। হ্যাঁ গো, এ কাদের দেশে বিদেশি নামিনু এসে তাহারে শুধানু হেসে যেমনি, অমনি কথা না বলি ভরা ঘট ছলো ছলি, নত মুখে গেল চলি তরুণী। এ ঘাটে বাঁধিব মোর তরুণী, নামিছে নীরব ছায়া ঘন বন শয়নী, এদেশ লেগেছে ভালো নয়নী। স্থির জলে নাহি সারা, পাতাগুলি গতিহারা, পাখি যত ঘুমে সারা কাননে। শুধু এ সোনার সাজে বিজনে পথের মাঝে, কলস কাঁদিয়া বাজে কাঁকনি, এদেশ লেগেছে ভালো নয়নে। ঝলিছে মেঘের আলো কনকের ত্রিশূলে, দেউটি জ্বলিছে দূরে দেউলে, শ্বেত পাথরেতে গড়া পথখানি ছায়া করা, ছেয়ে গেছে ঝরে পড়া বকুলে। সারি সারি নিকেতন বেড়া দেওয়া উপবন, দেখে পথিকের মন আকুলে, দেউটি জ্বলিছে দূরে দেউলে। রাজার প্রাসাদ হতে অতি দূর বাতাসে, ভাসিছে পূরবী গীতি আকাশে। ধরণী সম্মুখ পানে চলে গেছে কোনখানে, পরাণ কেন কে জানে উদাসে। ভালো নাহি লাগে আর আসা যাওয়া বারবার, বহুদূর দুরাশার প্রবাসে। পূরবী রাগিনী বাজে আকাশে, কাননে প্রাসাদ চূড়ে নেমে আসে রজনী, আর বেয়ে কাজ নাই তরুণী। যদি কোথা খুঁজে পাই মাথা রাখিবার ঠাই, বেচা কেনা ফেলে যাই এখুনি। যেখানে পথের বাঁকি গেল চলি নত আঁখি, ভরা ঘট লয়ে কাঁখে তরুণী।
এই ঘাটে বাঁধো মোর তরুণী। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধুপান করেছি, ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি, শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস। ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ। সেই ক্ষণে খুঁজে দেখো, কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃত প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর। তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র, বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায়ে জামুর ধুলির ধন। জামুর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমাকে।
শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলি, এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান। করুণ মুহূর্তগুলি গুণ্ডুস ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।